সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 2রা ডিসেম্বর 2022 সন্ধান টিভির আজকের পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের সন্ধান টিভি অবস্থান করছে আফিয়া ডেইরি ফার্মে। আর এই ফার্মের যে মালিক আছে আপনাদের সবার প্রিয় আসলাম ভাই। পূর্বের ন্যায় আবারও বেশ কিছু আনকমন পাকড়া সার বাচ্চা সংগ্রহ করছে, সঙ্গে বেশ কিছু গোলাপি মহিষও আছে। তো আমাদের আজকের পর্বে সেই সকল গরু এবং মহিষগুলি আপনাদের দেখাবো আর এগুলো সম্পর্কে বিস্তারিত জানাবো। তো বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে খুবই ভালো আছি ভাই। আপনাদের ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে? চলতেছে ভাই, ব্যবসা ডাল সিজন এখন, তারপরেও আল্লাহর রহমতে ভালো আছে। নভেম্বর ডিসেম্বর এমনিতে একটু ব্যাংক ক্লোজের সময় কেনা বেচা কম হয়। জি ভাই। আচ্ছা, তো বেশ কিছু গরু তো এখন রাখছেন, দেখলাম গাভী গরু আছে, বকনা আছে। জি ভাই, গাভী, বকনা, মহিষ এবং আপনার ষাঁড় বাচ্চা, কিছু পাকড়া ষাঁড় বাচ্চা এবং বকনা বাচ্চা, মুন্ডি, সব কোয়ালিটি আছে। এই সেক্টরে যা যা থাকার সবই কম জি বেশি ভাই। আছে। জি জি জি। আচ্ছা, তো আপনার খামারের ঠিকানাটা একটু বলবেন? আমার খামারের ঠিকানাটা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়ি, হারোপাড়া কবরস্থান আছে। কবরস্থানের দক্ষিণ পাশেই দুইটা ব্যানার আছে, দুইটা খামারি আমার পাশাপাশি। চলেন আসলাম ভাই, এবার গরুগুলো দেখি এবং মহিষগুলো দেখি, আর আপনি এগুলো সম্পর্কে আমাদের একটু বলেন। জি ভাই, চলেন দেখি। আসলাম ভাই, ভিডিওর শুরুতেই একটা লাল রঙের বাচ্চা আমাদের সামনে নিয়ে আসছেন। কোন জাতের বাচ্চা এটা? এটা আপনার জার্সি আর শাহিয়াল মিক্সড আছে ভাই। জার্সি শাহিওয়াল মিক্সড, একটা বকনা বাচ্চা। জি, বকনা বাচ্চা। এইসব বাচ্চা থেকে দুধের রেজাল্টটা ভালো পাওয়া যায়, দুধও পাওয়া যাবে, প্লাস এখান থেকে ভালো বাচ্চাও আশা করা যায়। ভালো বাচ্চাও আশা করা যাবে। একে যদি অরিজিনাল জার্সি পিস দেওয়া যায়, বড় হয়, আল্লাহ যদি লালন পালন যদি সে যদি ভালোভাবে করে, আল্লাহ পাকের রহমতে এইসব দুধ মারবে এইসব বাচ্চার। বয়স কেমন এটা? এটা আপনার বয়স চলতেছে 8 মাস। 8 মাস। দাম রাখছেন কেমন? এটার দাম রাখছি ভাই, শুরুর 1 নম্বর গরু বকনা, এটার দাম হচ্ছে 48,000 টাকা। 48,000 টাকা একদম? জি ভাই, একদম। সাথে আরেকটা জোড়া আছে, জোড়ায় যদি কেউ নেয় বলে দেবো। এটা সাইড করে দেন। পাশেই জোড়ার অপর যেটা আছে একটা পাকড়া গরু, এটা কোন জাতের? এটা আপনার রাতি শাহিয়াল বলে। রাতি শাহিওয়ালের বকনা? জি ভাই, বকনা বাচ্চা। বয়স কেমন? বয়স আপনার এটা 10 মাসের মতো হবে। 10 মাসের মতো বয়স হবে। পরপর দুইটা বকনার আপনি একটা প্যাকেজ করছেন? জি ভাই, জি জি। আচ্ছা, তো এটা সিঙ্গেল নিলে কেমন দাম? এটা সিঙ্গেল নিলে দাম রাখছি ভাই 55,000 টাকা। এটা সিঙ্গেল নিলে 55 আর হচ্ছে 48। জি ভাই। 1,03,000। জি ভাই। জোড়ায় নিলে? জোড়ায় যদি কেউ কোনো ভাই যদি নেয় 1,01,000 টাকা রাখবে। 1,01,000 টাকা জি ভাই। প্যাকেজে? জি ভাই, প্যাকেজে দুইটা 1,01,000 টাকা। এটা ছিল প্রথম প্যাকেজ, সাইড করে দেন, পরেরটা দেখাই। জি ভাই, চলেন দেখ। আসলাম ভাই, এই পাশে আবার 6টা গরুর একটা প্যাকেজ করছেন। 6টার প্যাকেজের প্রথমে যে একটা কিউট পাকড়া গরু নিয়ে আসছেন, এটা কোন জাতের? প্রত্যেকটা গরুই আপনার রাতি শাহিওয়াল, কালার, জাত, মান এবং কোয়ালিটি 100-এ 100 আছে। প্রত্যেকটা গরুই 6টা গরুর একটা লট করছি, সঙ্গে একটা গির আছে, 5টা রাতি আর একটা নেপালি গির। কিউট গরু? জি ভাই, অবশ্যই 6টা গরুই দেখার মতো এবং কিউট গরু। বয়স কেমন আছে গরুগুলার? বয়স ভাই প্রত্যেকটা গরুরই মোটামুটি 1 বছর প্লাস মাইনাস হবে। 1 বছর প্লাস অথবা জি, আমাদের মাইনাস? কিনা গরু আনুমানিক একটা বয়স আপনার মনে করেন 11-12 মাস হবে। আচ্ছা, তো এটা প্রথমটা সিঙ্গেল নিলে কেমন দাম? এটা প্রথমটা সিঙ্গেল নিয়ে দাম রাখছি ভাই 68,000 টাকা। প্রথমটা সিঙ্গেল নিলে 68,000 জি টাকা। ভাই, আগে কিন্তু এই গরুগুলো আগে মানে এখনো কিছু কিছু গরু আছে খুব দাম হাঁকায়, বলে এটা 95 দাম তুমি বলবা কত বলো, আলোচনার সুযোগ আছে, কিন্তু ফিক্সড রেট। আপনারা সঠিক একটা আলোচনা, সঠিক একটা ধারণা পান, এইটাই আমি চাই। আচ্ছা, এটা ছিল প্রথম। জি ভাই। সাইড করে দেন। পাশে আরো একটা পাকড়া গরু আপনি নিয়ে আসছেন। এটা পরে আপনার আরো চমৎকার কালার আসছে, লাল এবং সাদা, টকটকা লাল এবং সাদা। এটাও আপনার বয়স 11 মাসের মতো। 11 মাসের মতোই হবে। আজকের প্রোগ্রামের 6টার প্যাকেজের দ্বিতীয় নাম্বার। জি ভাই, জি জি, দ্বিতীয় নাম্বার। তো প্রত্যেকটা গরুই খাবার দাবারে ঠিক 100% খাবার দাবার খায়, 100% সুস্থ আছে। তো এটা যদি কোনো দর্শক সিঙ্গেলে নিতে চায়, এটার দাম রাখছেন কেমন? এটার দাম রাখছি ভাই 67,000 টাকা। এটার দাম রাখছেন 67,000 টাকা? জি ভাই, জি জি। আচ্ছা, দেখেন এই বাচ্চাটার মাথার গেটআপটা কত সুন্দর ভাই, মানে এটা দেখার মতো বাচ্চা, দেখনেওয়ালা বাচ্চা। জি ভাই। তো এটাও সাইড করে দেন। পাশে যেটা আছে আরো একটা কিউট, আর পেটের মাঝখানে একটা বলও আছে দেখতেছি। জি ভাই, জি জি জি। এটা কোন জাতের? এটাও রাথি। দেখেন একটা বাচ্চাও কিন্তু ভাই পার্সেন্টেজের দিক দিয়ে কম নয়, আল্লাহর রহমতে। মানে যার যে জায়গায় দরকার, মোটামুটি হাত পাগুলা দেখেন মোটা, মহিষের মতো মোটা, হাত পাগুলা মোটা, কোয়ালিটির দিক দিয়েও ঠিক, মাথাটাও খুবই চমৎকার মাথা 6টা বাচ্চারই। এটার বয়স কেমন আছে? এটার বয়স আপনার ওই 11 মাস, সেম এরকমই হবে। 11 মাস বয়স হবে? জি ভাই, জি জি। আচ্ছা,
তো এটা হচ্ছে 6টার প্যাকেজের সিরিয়ালের 3 নাম্বার গরু। জি ভাই। সিঙ্গেল এটা নিলে কেমন এটা দাম? সিঙ্গেল নিলে ভাই 65,000 টাকা দাম রাখছি। সিঙ্গেল এটা নিলে 65,000 টাকা দাম রাখছে। জি ভাই জি। কোন দর্শক যদি চায় সিঙ্গেলি দরদাম করে নিতে পারবে। আর দরদাম তো আসলে ভাই দরদামের কথা বলতেছি না, দেখেন যেমন এই বাচ্চাটা 65,000, যেমন একটা বাচ্চা মায়ের পেটে থেকে পড়লি দুধ ছাড়লে তার দাম 60,000 55,000, আর 10 মাস 9 মাসের একটা গরু 65,000 আমি দিচ্ছি। এর জাতমান কোয়ালিটি দেখেন কত ভালো, কালারফুল গরু। জি ভাই, একটা কালারফুল। আর এইসব গরুগুলা এখন যে দামে কিনতেছে আপনার শীতটা পার হলে এই দামে কিন্তু পাবে না। আচ্ছা, তো এটাও সাইড করে দেন। এই 6টার প্যাকেজের 4 নম্বরে আরো একটা পাকড়া গরু আপনি নিয়ে আসছেন। এইটা এটাও একটা লাল টকটকা আনকমন একটা কালার, আনকমন কালার। জি, পাকিস্তানি পাকড়া শাহিয়াল। আচ্ছা, এটার বয়স কেমন? এটার বয়স সেম 11-12 মাস হবে। 11-12 মাসের মতোই বয়স হবে। জি ভাই, সম্পূর্ণ সুস্থ সবল। জি 100% সুস্থ আছে, খাবার দাবার ঠিক আছে। কোন দর্শক চাইলেই নিয়ে কাজ করতে জি জি, পারে। কোনো দর্শক নিলে কাজ করতে হবে। এইসব বাচ্চাগুলো নিয়ে গিয়ে শুধু কিডনি ডোজ দিবে, লিভার টনিক জিঙ্ক দিবে। শীতটা এরকমই যদি থাকে, শীতের পরে বেচলে লাভ হবে। আচ্ছা, তো এটা হলো 4 নাম্বার গরু। জি ভাই। সিঙ্গেল দাম রাখছেন কেমন? সিঙ্গেল দাম রাখছি ভাই 67,000 টাকা। 67,000 টাকা। জি ভাই। এটা সাইড করে দেন। 5 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা এটা আপনার এটাও পাকড়া শাহিয়াল, পাকড়া রাথি শাহিওয়াল। জি ভাই জি জি। এটার বয়স কেমন? এটার সাথে আবার দেখেন হালকা একটু নেপালির ক্রস আছে। নেপালের একটু ভাব আছে। জি জি জি, মাথাটা আর শুধু কানটা একটু বোঝা হ্যাঁ যায়। একটু বোঝা যায়। আচ্ছা, আর লম্বার দিক দিয়ে অনেক বড়। তো এটা হচ্ছে 6টার প্যাকেজের 5 নাম্বার। সিঙ্গেল নিলে কেমন দাম? সিঙ্গেল এর দাম রাখছি ভাই 63,000 টাকা। 63,000 টাকা। জি ভাই। এটাও সাইড করে দেন। 6টার প্যাকেজের সবশেষ 6 নাম্বার যে গরুটা আপনি নিয়ে আসছেন, এই গরুটার সম্পর্কে একটু বলবেন। এটা একটা হাই কোয়ালিটি নেপালি গির, কান মাথা উল্টানো গির সার গরু। জি ভাই জি জি, একটা কোয়ালিটি দেন, কোয়ালিটির দিক দিয়ে কিন্তু খুবই ভালো। দেখেন এখনই চোটটা কত সুন্দর, বলদ যে সাদা আমাদের বোল্ডার গরু বলি, সেম বোল্ডার গরুর মতো চোটটা, মাথাটা লম্বা, কানটা লম্বা লম্বা, মানে দর্শনীয় দেখার মতো গরু। আচ্ছা, তো এটা হচ্ছে 6টার প্যাকেজের সবশেষ গরু। এই 6টা গরু দিয়ে একটা প্যাকেজ করছেন। এটা সিঙ্গেল দাম কেমন? এটা সিঙ্গেল দাম রাখছি ভাই 69,000 টাকা। 69। আর এই 6টা গরু প্যাকেজে নিলে এই ছয়টা গরু যদি প্যাকেজে নেয় আপনার 66,500 টাকা করে দাম আইছে ভাই। 66,500 করে জি, দাম আসছে। জি আপনি ভাই। রাখবেন কত? যদি কেউ নেয় 6টা গরুতে 6,000 টাকা ছাড়, এক কথায় 65,500 টাকা। 65,500। জি, 500 আর নেয় কি ছয়টা দরকার? যদি একজন নেয় 500 ছাড় দিয়ে ভাই, দেন। এসব গরুতে আসলে খুব বেশি আহামরি লাভ হয় না। তারপরে যদি 6টা একবারে নেয়, আচ্ছা ও 500 বাদ সোজা 65। সোজা 65। জি ভাই। সাইড করে দেন, পরেগুলো দেখি। জি, পরে দুইটা আপনার মুন্ডি আছে, চলেন দেখেন। আসলাম ভাই, এই পাশে আর একটা লাল সাদা গরু আপনি আমাদের সামনে নিয়ে আসছেন, ষাঁড় গরু। এই গরুটা কোন জাতের? এটা আপনার রেড ফিজিয়ান মুন্ডি। রেড ফিজিয়ান, সিং হবে না? জি, সিং হবে না, এগুলা বর্ডারের গরু সব ভাই। আচ্ছা, ষাঁড় গরু এগুলা? জি ভাই, ষাঁড় গরু। যারা খামারে মুন্ডি ষাঁড় লালন পালন করতে চায় এবং তারা চাইলে আপনারা নিতে পারে। যারা আপনারা বীজের জন্য হতাশ, একটা বীজ 4,000 5,000 টাকা দিতে হয়, তারা এই দুইটা গরু নিতে পারবে। দুইটাই মুন্ডি জি, আছে? দুইটাই ষাঁড় মুন্ডি, একটা রেড ফিজিয়ান আর একটা ফিজিয়ান। আচ্ছা, তো প্রথম যেটা আছে বয়স কেমন, দাঁত হইছে কি? বয়স না ভাই, দাঁতে হয় নাই। এটার বয়স মোটামুটি 14 থেকে 15 মাস হবে। 14 থেকে 15 মাস জি, হবে। দেখেন অলরেডি মাংস লাগা ধরে গেছে। মোটামুটি আপনি 3 মনের এক পহেলে উপরে হবে গরু, এক একটার ওজন, মাংসের ওজন। জি। আচ্ছা, তো এই প্রথমটার দাম রাখছেন কেমন? প্রথমটার দাম রাখছি ভাই, দাম চাইলে 90-90 চাবো, চাওয়া না 85,000 দাম। 85,000 টাকা দাম। জি ভাই। এটা সাইড করে দেন। পাশে যে আরো একটা ওইরকম গরুই আপনি রাখছেন, সাদা কালো। জি ভাই, এটা আপনার ফিজিয়ান। ফিজিয়ান। জি, এগুলোটা অনেক লম্বা হবে, অনেক বড় হবে। এটাও সেম বয়স হবে, 15-16 মাস হবে। 15-16 মাসের মতো বয়স হবে। জি ভাই জি। আচ্ছা, আজকের প্রোগ্রামের এটা হচ্ছে পরপর দুইটা মুন্ডি। জি ভাই। তো এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার। সিঙ্গেল নিলে কেমন দাম? এটাও সিঙ্গেল নিলে 85,000 টাকা। সিঙ্গেল নিলে 85,000 টাকায় দাম রাখছেন। জি ভাই। দুইটা একসঙ্গে নিলে? দুইটা একসঙ্গে নিলে আপনার 80 1,60,000 1,65,000 রাখবো। 1,65,000 হলে যে দিতে 1,70,000 হয়, 1,65,000 হলে দিয়ে দেবো, কোনো দরদাম নাই। যদি কারো পছন্দ হয় নিতে পারবে। আর এসব গরু নিয়ে কোনোদিনও লস হবে না। এখনই মাংসের ওজনে সর্বনিম্ন আপনার দুইটা গরুতে 6 মণ হয়ে গেছে। আচ্ছা, মাংসের ওজনে যদি বিক্রি করা যায় আপনার 2 মাস 3 মাস লালন পালন করে, তাও এসব গরুতে আল্লাহর রহমতে লস হবে না, লাভ হবে। তো এটা সাইড করে দেন। একটা বকনা আছে, ওটা জি, দেখেন। একটা বকনা মুন্ডি আছে, চলেন দেখেন। আসলাম ভাই, এই পাশে একটা গোলগাল গরু আপনি আমাদের সামনে নিয়ে আসছেন। এটা কোন জাতের গরু? এটা ভাই মুন্ডি। মুন্ডি? জি, জার্সি মুন্ডি। জার্সি মুন্ডি। জি ভাই। বয়স কেমন এটার? এটার বয়স আপনার 12-13 মাস হবে। 12-13 মাসের মতো বয়স। জি ভাই জি। আচ্ছা, অলরেডি আপনার মোটামুটি মলটাটা দেখা যাচ্ছে। হয়তো 1-2 মাসের মধ্যে, হয়তো 1 মাসের মধ্যে হিটে আসবে। 1 মাসের মধ্যেই হয়তো হিটে আসবে। জি ভাই, এমনও হতে পারে আমার বাসায় হিটে আইছে, আমার যে আফিয়া ডেয়ারি ফার্ম চ্যানেল আছে ওইখানে যে 20টা দিছি সেই ভিডিওটাও দিতে পারি। সেই ভিডিওটাও জি, দিতে পারবেন যদি হিটে আমার কাছে আসে, যদি বিক্রি না হয়। তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের একটা
11 নম্বর বকনা, দাম রাখছেন কেমন? এটার দাম ভাই রাখছি 90,000 টাকা। 90,000 টাকা। জি ভাই। কারো যদি পছন্দ হয় কথা বলে বুকিং দিবে? জি ভাই, এটা কথা বলে বুকিং দিতে পারবে। আচ্ছা আসলাম ভাই, এখন আপনি আবার নিয়মিত মহিষ রাখা শুরু করছেন। জি ভাই। এই পাশে 6টা গোলাপি মহিষ বোধহয় নিয়ে আসছেন আপনি? জি ভাই, জি 6টা এখন আছে মহিষ। 6টা মহিষ আছে। গরু মহিষ ভাই মেলাই আসিল। হ্যাঁ। গত প্রোগ্রামে 12টা মহিষের আপনার 10টাই একজন নিয়ে নিছে। 10টাই একজনকে দিয়ে দিচ্ছেন? জি ভাই, নিয়ে নিছে, পরে আবার এই 6টা আনা হয়েছে ভাই। আচ্ছা, তো এখানে পাই নেই ভাই, কারণ ওই যে আসলে এসব বর্ডারের জিনিসপাতি তো আসলে এগুলো সেইভাবে সচরাচর ইচ্ছা করলেও পাওয়া যায় না। আবার এমন এক সময় দেখবেন আপনার টাকা নাই, মহিষের অভাব নাই। আবার কিছু সময় টাকা আছে, আপনি মহিষ মিলাতে পারবেন না, আমার গোয়াল ফাঁকা অথচ মহিষ নেই। আচ্ছা, তো এইখানে যে 6টা মহিষ আপনি প্যাকেজ করছেন একজনকেই দিবেন? হ্যাঁ, আশা আছে একজনকেই দেবো, কারণ মহিষের প্রত্যেকটা মহিষ 3 থেকে 4 মাসের মধ্যে যে মহিষগুলো বেচছি, গাভী গরু বলছে 10 বলছেন 7 হয়েছে, 8 হয়েছে। মহিষে কেউ বলে নাই ভাই আমাকে আপনি ঠকাইছেন। ভাই বলে এত সুন্দর খায় ভাই, আলের বার ছেড়ে দিলেও খায়, মাঠে ছেড়ে দিলেও খায়, এই যে ফিল্টারে আমি খাওয়াচ্ছি, ফিল্টারে ছেড়ে দিলেও খায়, গুড়াতেও খায়। এবং যার বাড়িতে ষাঁড় আছে, গাভী আছে, সে 2টা মহিষ নিয়ে পুষে দেখুক ওনার ষাঁড়ের থেকে মহিষে কত লাভ বেশি হয়। আচ্ছা, তো 6টা মহিষ আপনি এখানে রাখছেন, আমরা একটু পালাক্রমে এক এক করে দেখাই। জি ভাই। তো 6টা মহিষ একত্রে কেমন দাম রাখছেন? 6টা মহিষ ভাই একত্রে দাম রাখছি ভাই 1,05,000 টাকা করে। 1,05,000 করে 6টা, 6,30,000 টাকা। জি, 6,30,000। যদি কেউ সিঙ্গেলে দেখেন, চায়, যদি কারো যদি 7 লাখ কিংবা 8 লাখ টাকা থাকে, সে জুলাই মহিষ 6টা 6,30,000 দিয়ে কিনে যদি আপনার 1,70,000 খাওয়ায়, ওনার সর্বনিম্ন 2 লক্ষ টাকা লাভ হবে। ওই টাকা খাওয়াতে হ্যাঁ 100% হবে। কারণ হচ্ছে যদি সে খাইতে দেয়, কারণ মহিষ তো এটা সর্দি গরমি নাই, অসুখ নাই, কিছু নাই, ঝড় বৃষ্টি না, ঝড় বৃষ্টি একইভাবে আছে। আচ্ছা, তো এইখানে 6টা মহিষ আমরা পালাক্রমে দেখালাম। তো এই 6টা মহিষ একসঙ্গে একজনকে দেওয়ার জন্য আপনি দাম নির্ধারণ করছেন। তারপরেও যদি কেউ কাটে সিঙ্গেলে 1টা 2টা 3টা নেয়, তাও সমস্যা নাই। সরেশ নিরেশ আছে, বাইসে লিবি, তাও সমস্যা নেই। 6টা মহিষ কি ছেলে মহিষ? জি, 6টাই ছেলে মহিষ। আচ্ছা, এগুলোর ওজন কেমন করে হতে পারে, একটু ওজনের আইডিয়া দিয়ে দিবেন? এগুলো ওজন আপনার 3 মনের উপরে আছে ভাই। 3 মনের উপরে এক একটা আছে? জি, 4 মনের নিচে, 3 মনের উপরে। আচ্ছা, তো 6টা মহিষ আছে, গোলাপি মহিষ কেউ যদি চায় একসঙ্গে প্যাকেজে নিতে পারে? জি ভাই, নিতে পারবে। আর যদি কেউ বড় মহিষ চায় দিতে পারবো। আমার মহিষ আপনার শনিবারে রাত্রে ঢুকবে। শনিবার রাত্রে ঢুকবে? জি জি, আল্লাহর রহমতে যদি কোনো আপদ বিপদ না দেয় শনিবারে ঢুকবে ইনশাআল্লাহ। সোমবারে আরেকটা প্রোগ্রাম দিব। এছাড়াও অসংখ্য গাভী গরু আছে? জি, গাভী গরু আছে, ষাঁড় বাচ্চা আছে, বকনা আছে, সবই আছে। জি ভাই। তো এই ছিল আপনার কাছে গরু এবং মহিষ যেগুলো দেখালাম, আপনি বর্ণনা করে জানালেন। জি জি ভাই। এবার দর্শকদের যদি কিছু বলতে চান? দর্শক ভাইদেরকে বলবো ভাই আসেন, এসে দেখেন, দেখে নেন। আচ্ছা, আর আমি যে দামগুলো বলছি, আসলে দামগুলো কার কাছে কীরকম লাগছে, আসলে আমি কিন্তু ফিক্সড রেট, গাভী মহিষ সবই ফিক্সড রেটে বিক্রি করি। এতে আপনারও সুবিধা, আমারও সুবিধা। কারণ দেখেন, যে 5টা গরু 10টা গরু কেনে তার পক্ষে আলোচনা করা সম্ভব, কিন্তু আমি 2টা 3টা ভিডিও দেই, অনেক গরু থাকে, হ্যাঁ আমার কাছে অসম্ভব। কিন্তু হয়তো আপনাদের কিছু কিছু মানুষের মনোতৃপ্তি হয় না, এইটা একদম বলে একটু আলোচনা করে আলাপ করে নিতে পারি না। আপনারা সরজমিনে আসেন, আমার খামারে আসেন, আরো অবশিষ্ট গরু যেগুলো থাকে এগুলো আলোচনা করে নেবেন, সিদ্ধান্ত নেন। জি, মানে ওগুলো আলোচনা করে আপনার মনোতৃপ্তি ভাবে নিতে পারবেন, কিন্তু ভিডিওতে আলোচনা আসলে সুযোগ রাখিনি। হ্যাঁ, আপনার আর একটা বিষয় হচ্ছে সঠিক যে বাজারটাও আপনারা ধারণা পান। আমি বললাম এটার দাম 75, আলোচনার সুযোগ আছে, দেখা যাচ্ছে ওটা খালি 60,000 দিয়ে কিনা। আপনার দাম বলতেই কত বলবেন, সেটাই 65 বলতে 5,000 শুরুতে লাভ হবে, কিন্তু আমি 5,000 না, আমি 2,000 লাভে বলে দিচ্ছি, সঠিক ধারণাটা পাচ্ছেন। জি ভাই, জি। তো ঠিক আছে আসলাম ভাই, ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।